তোতা আর টুনির রঙিন অভিযান। একটি জঙ্গলে থাকত এক আনন্দময় তোতা, নাম তার পিকো। সে সারাদিন গান গাইতে ভালোবাসত। তার সবুজ, লাল আর হলুদ পালক ঝলমল করত, আর তার মজার কৌতুকে সবসময় বন ভরে উঠত হাসিতে। তার সেরা বন্ধু ছিল টুনি, এক খিলুড়ে ছোট্ট কচ্ছপ যে নদী আর গুহা ঘুরে বেড়াতে খুব পছন্দ করত। একদিন রৌদ্রোজ্জ্বল সকালে টুনি নদীর ধারে একটি ঝলমলে পাথর খুঁজে পেল। খুশিতে দৌড়ে গেল পিকোর কাছে। পিকো মাথা কাত করে বলল, এটা নিশ্চয়ই কোনো জাদুর পাথর। চল দেখি এটা কোথায় রাখা উচিত। তারা একসাথে যাত্রা শুরু করল। পথে নানা চ্যালেঞ্জ এলো, কাঁপা কাঠের সেতু, গুনগুন করা মৌমাছি, এমনকি এক চালাক বানরও চাইছিল সেই পাথরটা। পিকো তার মজার নাচ দিয়ে বানরকে বিভ্রান্ত কোনো আটলই সাবধানে পাথরপট এগিয়ে নিয়ে গেল। অবশেষে তারা পৌঁছাল এক বিশাল গাছের কাছে, যার গায়ে ছিল খোদাই করা নকশা, ঠিক পাথরের মতো। টুনি পাথরটা সেখানে বসাতেই পুরো গাছটা ঝলমল করে উঠল আর খুলে গেল এক গোপন দরজা। ভেতরে দেখা দিল এক রঙিন বাগান, রামধনুর ফুল, ঝকঝকে ঝর্ণা আর সোনালি ফল ভরে আছে। পিকো খুশিতে ডানা মেলে চিৎকার করল, আমরা খুঁজে পেলাম রঙের জাদুর বাগান। টুনি হাসতে হাসতে মাথা নাড়ল, আর আমরা একসাথে পেরেছি। তারপর থেকে তোতা আর কচ্ছপ প্রায়ই সেই জাদুর বাগানে যেত। ওটা হয়ে গেল তাদের বিশেষ জায়গা, খেলা, গান আর হাসির। জঙ্গলের অন্যান্য প্রাণীরাও যোগ দিত, আর বনটা আরও বেশি রঙিন আর আনন্দময় হয়ে উঠল। গল্পের শেষে পিকো আকাশে উড়ে গান গাইল, বন্ধুত্ব থাকলে প্রতিটি অভিযান হয় আরও উজ্জ্বল। আর টুনি আরণ্যি রামধনু ঝর্ণায় জল ছিটাতে লাগল।